এখনো লাগবে? হ্যাঁ, না না না, চলো এসো। একটু উপরে উপরে, এখানে এসো। চলো এসো, এসো। একটা রাস্তা অলরেডি কোথাও ওই বাবা, কিরম ভাবে যাবে? ওর একটা শপিং হবে, কোথায় আছে? তুমি চাটা নেবে? আর একটু একটু মানে একটু ডিজাইনার সুন্দর আছে। কোনটা ওর পছন্দ হয় সেটা দেখি, সেইভাবে কিনবো। শপিং করতে এসছে, ওর বার্থডে সামনে, ওই জন্য শপিং করতে এসছে। কোথা থেকে নিয়েছিলেন? এটা বাইরে। আচ্ছা, পার্সিয়ান ক্যাট নাকি? হ্যাঁ হ্যাঁ, এই দেখো কোনটা পছন্দ তোমার, দেখো কোনটা পছন্দ তোমার এর মধ্যে, কোনটা কত দেখো, বড় কুকুরদের সাথে দেখো কোনটা পছন্দ, ছোটদের সাথে কোনটা পছন্দ বলো, কোনটা পছন্দ বলো, কোনটা নেবে? আর ওর জামা কাপড় কোথায়? কিন্তু দেখাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ, একটু দেখান তাহলে। বয় হ্যাঁ ও বয়। দেখো এইগুলো আছে, আর কি আছে? টাইপের আছে, একটু সুন্দর দেখে দেখান, নুপুর একটু সুন্দর দেখে দেখান দেখি। নুপুর ও বার্থডে শপিং করতে এসছে, ও কি নেয়? একটু লেপার্ড প্রিন্ট টাইপের ওরকম টাইপের কিছু আছে? লেডিসগুলো ভালো আছে, জেন্টস এ মা, আমার ছেলের জামা কাপড়ের জন্য এইগুলো এগুলো কি আছে? এই যে লাগছে তো বাবা, নিজেদের প্রচুর সুন্দর সুন্দর এই এ কামড়ায় না তো? ও মা, এরকম বলবেন না, ও কি হ্যাঁ? কোথায় যাবে ও? না না, ও একদম হিউম্যানের ক্ষেত্রে দেয়, ওদের ক্ষেত্রেও তাই। তাই কামড়ায় না তো? আয় আয় আয়, আর এরকম টাইপের আর ও কিছু? কিচ্ছু করবে না, আপনি ঘাবড়াবেন না। এইটা, এটা হবে? ও নিজেই ভয় পাবে। আমরা এখন কোথায় এসেছি বলে দাও? পিঙ্ক পজ। হ্যাঁ, পিঙ্ক পজে আমরা শপিং করছি, আমার জন্মদিনে জামা কিনছি। এই দেখো, এটা পছন্দ, এটা না, এটা দিন না, ওর হয়ে যাবে তো? পরিয়ে দেখবো কি? হ্যাঁ দেখুন দেখুন। কোথায় এই হচ্ছে মানুষ দেখলে বেশি খুশি হয় কুকুরের থেকে। এই তোমরা কোথায়? এই তো, এটা কি হলো? কি এক্সাইটেড হলি হ্যাঁ, আবার করছিস তো? তোকে বারণ করা হচ্ছে না? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই তো, বাহ, এইটা এখানে ঢুকে গেছে। ব্যাস, নোংরা করে ফেলবে, এটাই যা আছে। আরে এসো, আর কোনো কালার? এই কয়টা ইন্টেলিজেন্ট টয়স একটু দেখাও না। না, এরকম কালার না। অনির্বাণ, দেখি আর কি কি অনির্বাণ, পাওয়া যায়। বিল কিছু করছিস? একটা পড়েছে, ওখানে আরেকজন রয়েছে। তারপরে তো ওর না সার্কিট ও একদম খুব বন্ধুত্ব করতে চাইছে, কিন্তু ও একদমই ওর সাথে বন্ধুত্ব করার জন্য ইচ্ছুক নয়। কি রাগ, কি রাগ, কি রাগ! এই যে তুমি রেগে যাচ্ছ রে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন বাবা? লেজ ম্যাচ গুটিয়ে কি করেছে? কি হয়েছে? তুমি তো আমার কোলে আছো বাবা, তোমার কোলে আছো তো। কিসের রাগ? ইন্টেলিজেন্ট টয়স একটু দেখাও তুমি তো। নতুন জামা পরেছো বাবা। সবার সাথেই হচ্ছে, এখানে এর কাছে গেলেই আবার ওর কাছেই যাবে। সরে যাও, সরে যাও। তোমার কাছে আছে, তোমার সাথে বন্ধুত্ব করতে চাইছে তো। তুমি খ্যাক খুব করলে হবে? দেখো তো ইন্টেলিজেন্ট এগুলো মানে পুরো গার্ফিল্ড। হ্যাঁ, আরে ও বিয়ে সাংঘাতিক, একটু সামনে গেছে কোকো একদম করে উঠলো। দেখতে পুরো গার্ফিল্ড। তুমি কি গার্লফ্রেন্ড করছো বাবা? রাশিয়ান। ও বাবা, ও বাবা, রাগ হয়েছে পুরো ভ্যাটকানো মেয়ে। এইটা
দেখতে পারেন এটা খুব এটা কি সুন্দর। ছেলেদের? হ্যাঁ ধুতি পাঞ্জাবি ওই যে ওই দিকটা দেখো ধুতি পাঞ্জাবি পরবে তুমি? কি পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি পরবে? ও আছে এটা বড় হয়ে যাবে এটা একটু বড় হয়ে যাবে? আপনাকে একটু পিছন দিকটা একটু কিছু করে দিতে টাইট প্লিজ বা কিছু দিয়ে দিতে হবে এটা সুন্দর দেখতে। এটা কত প্রাইস? 2900 এমআরপি ওই ডিসকাউন্ট দিকে আর বাদিকে এটা? আরেকজন আছে আছে এটা 3000 এটা 3, হ্যাঁ এটা 2, এটা ওর হবে? এইটা হয়ে যাবে এটা বড় হবে না? এটা একটু বড় হবে এটা ছোট নেই সাইজ? না ম্যাম এটা ছোট সাইজ নেই এই তোমরা আমাদেরকে এটা কি shoes গেঞ্জি দেখাও আর পরবে? ইয়ে আর দেখাও নেই শুজ দেখাও এখানে আর আর কিছু ইন্টেলিজেন্ট আছে টয়েস নেওয়ার মতো? টয়েস ডিসকাউন্ট আছে না ওটা অনলাইনে দেখাচ্ছে সব না ওতে সিলেক্ট কিছু দেওয়া থাকে সিলেক্ট করা আছে অনলাইনে সব কিছু তোমাদের দাম বেশি নাই। এই যে শুজের ডিসকাউন্ট নেই এখন? হ্যাঁ ম্যাম 10% কামড়ায় না তো কত বয়স হ্যাঁ? দেখ তো বাবা, কি নিবি সেই দেখ। 5.5 তোর বোনটা করতে পছন্দ। হবে না ওরা আট আট আছে মানে দেখো দেখো হ্যাঁ আর ওর নেওয়ার মতো কাছে দেখে এরকম করে দিই। শার্ট ছোট হবে না বড় হবে ওর? সাদা ছাড়া দিন যেখানে যেখানে গড়াগড়ি খাচ্ছে খাচ্ছে হ্যাঁ এই কালারটা আমি ওকে কোনোদিন কাউকে কিছু করতে দেখিনি কিন্তু ওকে অনেক পুকুরের মাঝখানে আমি নিয়েও যাই তুমি যাই ওর রিয়াকশন ঠিক করতে পারে ইয়েলো ইয়েলো তো মিশে যাবে নিজে ইয়েলো তারপর ইয়েলো ওইটা ওই প্রিন্টের কিন্তু কালারটা আলাদা এটা দেখো না এই সামনের পুকুরের কাছে নিয়ে গেলে কোনো এটাকে দেখো মানে এর নাম এই আরেকটা আছে পেছনে খুলে দিই পাপা এই বুঝি পাপাটা খুলে দিই একটু পাপা দেখি খুলে দিই পাপা হ্যাঁ এটা খুলে দিই কি নাম ম্যাডাম ওর ওর নাম রকি রকি বাবা তুমি রকি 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 না না চেঞ্জ করে দাও গার্লফিল্ড করে দাও ইমা রকি বোঝা তোমার না চেঞ্জ করে গার্ডফিল করে দিতে ও তো ছেলে না মেয়ে ও ছেলে তুমি কি গার্ডফিল নাম রাখবে উড়ি পাবে আমাদের পাড়াতে সবাই ওকে গার্ডফিল বলেই ডাকে মারবে না রকি খেলছে রকি বাবা ও এমনি খুব শান্ত কিন্তু আজকে ওই ডগসদের দেখেছে তো হ্যাঁ হ্যাঁ ওই জন্য ওটা দেখে একটুখানি একটুখানি রকি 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 আচ্ছা মামা কোলে যাও মামার কোলে যাও মামার এসো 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 এই যেটাকে এসো তুলেছিস ওকে মেয়ে না আচ্ছা ম্যাম এটা খালি লাগিয়ে দিন সামনে দেখুন এটা ছেড়ে দাও বাবা এইটা লাগিয়ে দিন একটু এই যে এগুলো হ্যাঁ এটা লাগিয়ে দিন ও এই এটা এটা লাগিয়ে দিন এটা খুব সুন্দর হয়েছে ভালো লাগছে সুন্দর লাগছে নিচেরটাও লাগিয়ে দিন এই যে এটা ও আচ্ছা দেখুন একটা হ্যাঁ এখানটা লাগিয়ে দিন খুব সুন্দর হয়েছে এটা ল্যাজটা ছুটে দেখি এখান থেকে হ্যাঁ এটা তো সুন্দর লাগছে ওই দেখো ছবিটা তুলো এটা তো খুব সুন্দর লাগছে এই এই কোকো ঠিক ঘুরে ফিরে ওর কাছেই যাচ্ছে এটা সুন্দর লাগছে আপনি দারুণ লাগছে হিরো লাগছে তো তাহলে এটা দাও হিরো লাগছে তো হিরো তাহলে এটা দিয়ে দিন এই যে দেখি এই দেখো সবাই ভিডিও তুলছে ওরে বাবা হিরো লাগছে হিরো আর একটু টয়েস দেখানো হ্যাঁ, যেটা তো একটু মানে ভালো লাগবে ওর এটা রিচার্জেবল ম্যাপ আমি দেখাচ্ছি রিচার্জেবল ওয়াশেবল দুটোই ঠিক আছে এদিকে দাও এই তো তুমি ওদিকে দেখো পাপা না তো এই দেখো পাপা পাপা এই যে পাপা এই দেখ এটা কি রে তুমি নিবি এটা কি রে ওই দেখো এটা কি রে এটা নিবি এটা কি রে কই দেখ ওই দেখো ওই দেখো এটা নিবি আর কি আছে রিচার্জেবল এটা কি উড়বে নাকি না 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 ওরকম ভাবে তো Just like দুটো ডানাটা এ হবে আর আওয়াজটা এটা হবে নিবি বলছি একবার চোখ দিয়ে জল বেরিয়ে গেল আসলে এত ঝগড়া লোকে করতে দেখেছে না করতে। হ্যাঁ হ্যাঁ দেখেছো
আর কিছু হ্যাঁ দেখি। আর আপনার ওই মুভিং ফিস হবে। মুভিং ফিশ হ্যাঁ দেখি এইটা হচ্ছে কোকোর মতন ভিতু। এইগুলো কি আছে মানে এমনি টয় আছে ওদের। এটা এইগুলো, এটা আছে এটা ড্যান্সিং ফিস, ওই যেরকম মাছ যেরকম লাফায় কন্টিনিউ লাফাবে, এটাও রিচার্জ লাফাতে থাকে। ডান্সিং ফিশ সাউন্ড করে ও? তোমার কি পছন্দ কোনটা নিতে চাইছো চলো দেখি তোমার খাবার এগুলো দেখাচ্ছো তোমার বাটি তোমার তো আছে দেখি ও মামা ঠিক আছে ঠিক আছে, ও তো খেলে নিয়ে গেছে। দেখো এখানে এইগুলো আছে আর হচ্ছে এইটা পুরোটাই গ্যাট ফুড, এখান থেকে পুরোই গ্যাট ফুড। তুমি খাবে হ্যাঁ এটা দেখো কেউ নেই ডগি টগি কেউ নেই। দেখেছো? এবার তুমি দেখো কোনটা নেবে তুমি দেখো কোনটা খাবে তুমি বাবা দেখ মিও তুই পছন্দ করিস না এগুলো তুই পছন্দ করো না তুমি হ্যাঁ কোনটা নেবে বাবা আর কি নেবে বলো আর কি নেবে বলো বাবা তোমার ওই ক্রিমি ট্রিট কোথায় এখানে আছে সব ক্রিমি ও এইখানে এই যে আছে, ক্রিমি এটা ট্রিট আছে, ওপরে। এইগুলো কি আছে ওটা ট্রিট আছে নরমাল এমনি, এইগুলো এটা ক্রিমি ট্রিট আছে। না ওইগুলোই তো হ্যাঁ মিও আছে, সেবা আছে, এদিকে গোনামসের আছে, জারও আছে বড় বড়। চিকেন ব্রথ আছে চিকেন ব্রথ মিও আছে। নেই তাহলে একটা ট্রিট নিয়ে নি এটা একটা চল এসো এসো